হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি একটা নতুন ফোনের আনবক্সিং ভিডিও। কেচদা K28, এটা একটা চাইনিজ ব্র্যান্ডের ফোন। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি 1400 টাকা দিয়ে। তো এটা আজকে ডেলিভারি হলো। তো এটা এই যে সিল প্যাক, এটার এমআরপি দেখাচ্ছে 599 বা চাইনিজ ব্র্যান্ড বলে, বাট আমি পে করেছি 1400 টাকা। তো এটা আনবক্সিং করে দেখা যাক। ফোনটা আনবক্সিং করে দেখা যাক। ফোন ব্রাউন কালারের ফোন, এটাতেই মেন হাইলাইট বিগ স্পিকার। আর এটা একটা জিনিস, বিগ টর্চ আছে, 40 মাল্টিমিডিয়া স্পিকার, ডুয়াল সিম, ভিজিএ ক্যামেরা, 10 এলইডি টর্চ, 1800 mAh এর ব্যাটারি, এফএম রেডিও উইথ অ্যান্টেনা। তো একটা জিনিস আছে, ফোনটা আমাদের ইনবিল্ট অ্যান্টেনা দিয়েছে, জাস্ট লাইক রেডিও। ওপেন করে দেখা হচ্ছে ফোনটা অ্যান্টেনা। এফএম ওয়্যারলেসভাবে শুনতে গেলে অ্যান্টেনাটা বের করলে হেডফোনের প্রয়োজন হবে না। আর ডিভাইসটা পাশে রাখলাম, দেখা যাক বক্সে আর কি দিয়েছে। ওয়ারেন্টি কার্ড, অবশ্য চাইনিজ ব্র্যান্ড, ওয়ারেন্টি পাবো না। ফোনটির ব্যাটারি, BL9C ব্যাটারি, মেড ইন চায়না। ফোনে দিয়েছে চার্জার, 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, মেড ইন চায়না ব্যাটারি চার্জার। আর ইয়ারফোন দিয়েছে, বেসিক একটা ইয়ারফোন। এই ছিল ফোনে। এবার ফিরে আসে মেইন ডিভাইসে। অ্যান্টেনাটা বন্ধ করা যাক। লাইট করে খুলবো। বিগ স্পিকার, ডুয়াল সিম, মাইক্রো সাপোর্ট। এখানে আছে চার্জিং পোর্ট আর হেডফোন জ্যাক। ব্যাটারিটা ইনপুট করে দেখা যায়। ফোনটায় প্রিলোডেড ফেসবুক আছে, জোন, ইউজার প্রোফাইল, সার্ভিস, ফাইল ম্যানেজার, মাল্টিমিডিয়া, কল লগস, মেসেজ, ফোন বুক, টুলস, গেমস, সেটিংস। সেটিংসে গিয়ে দেখা যাক। ফোন সেটিংস, ল্যাঙ্গুয়েজ, সিকিউরিটি সেটিংসে ফোন সেটিংস, কানেক্টিভিটি, ব্লুটুথ। এই ছিল ফোনটার মেন হাইলাইট বিগ স্পিকার, যেটা ব্যাকে। ওভারঅল ফোনটা 1400 টাকা যথেষ্ট ভালোই। বিগ টর্চ লাইট আছে, সেই টর্চ। সো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, যদি পছন্দ হয়
অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।